আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন ছবিতে যে একটা আচার রেসিপি দেখিয়েছি আমি। আজকে আচার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর এখন সবচাইতে অ্যাভেলেবল হচ্ছে জলপাই এই সিজনে। ১ থেকে ২ মাস পাওয়া যায় এই জলপাইটা। হয়তো আর কিছুদিন পরে পাওয়া যাবে না। তাই চটজলদি আপনারা আচারটা বানিয়ে নিন। এখন জলপাইয়ের দামও কিন্তু হাতের নাগালে আছে। অলরেডি একটা বার্মিজ আচার আমি দেখিয়েছি জলপাই দিয়ে। তো আজকে আরেক ধরনের আচার রেসিপি দেখাবো। এটা আরও সহজ, খুব চটজলদি অল্প সময়ের মধ্যে করে নিতে পারবেন। তো জলপাইগুলোকে প্রথমে আমি একটু কেটে নিচ্ছি। আজকে অন্য আরেকদিন এর আগের রেসিপিতে আমি দেখিয়েছিলাম জলপাইটা সেদ্ধ করে নিয়েছিলাম। কিন্তু আজকে সেদ্ধ না করে এভাবে একটু আস্ত রাখবো। সম্পূর্ণ ভিন্ন একটা পদ্ধতিতে আজকের আচার রেসিপিটা দেখাবো এবং খুবই অল্প মশলায় শুধু একটি মশলা আমি ইউজ করব। আপনারা দেখতে থাকুন। আর আমার রেসিপিগুলোতে সাধারণত মশলা খুব কম ইউজ করি, যেটা একদম হাতের কাছে থাকে, সবসময় অ্যাভেলেবল থাকে আমাদের কাছে ঘরে, সেই মশলা দিয়েই আমি করব। আর আচার রেসিপিতে একটা মশলাই বেশি প্রয়োজন এবং এটা মাস্ট দিতে হয়, সেটা হচ্ছে পাঁচফোড়ন। এই পাঁচফোড়ন দিয়ে এই সরিষার তেল দিয়ে রেসিপিটা করব, এক্সট্রা কোনো মশলা অ্যাড করব না। তারপরেও আচারটি খেতে এতটাই সুস্বাদু হয়েছিল যে আসলে প্রথমবার যখন আমি করি, এই সিজনের প্রথমবার এই আচারটা করি। আর বার্মিজ আচারটা আমি পরে করেছিলাম, তো পরের রেসিপিটা আমি আগে দিয়েছি আর প্রথম রেসিপিটা আজকে শেয়ার করছি। এটা আসলে আমরা একবারেই খেয়ে নিয়েছিলাম, এটা আমি আর সংরক্ষণ করতে পারিনি। পরবর্তীতে আমি আরও বেশি করে আচার দিয়ে তারপর আমি স্টোর করি সারা বছরের জন্য, ৬ মাসের জন্য অন্তত আমি খেতে পারবো। তো আচারগুলো কাটার পর দেখা গেছে কিছু কিছু জলপাইয়ের মধ্যে একটু নষ্ট হয়ে গিয়েছিল কয়েকটা জলপাই, তো সেগুলো আমি বেছে ফেলে দিয়েছি, কারণ খারাপ বা নষ্ট জলপাই রাখা যাবে না, তাহলে কিন্তু এটা স্টোর করা যায় না। ফ্রেশ জলপাই নিতে হবে। আর এখন বাজারে একেবারে টাটকা ফ্রেশ জলপাইগুলো পাওয়া যাচ্ছে। জলপাই এনে রেখে দিলেও কিন্তু নষ্ট হয়ে যায়। তো আনার সাথে সাথে আচারটা বানিয়ে নেবার চেষ্টা করবেন। আমি খুব অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে নিলাম আর এখানে একটি বড় কোয়া রসুন নিয়েছি। এখানে বড় সাইজের একটা রসুন এভাবে কোয়াগুলি খোসা ছাড়িয়ে নিয়ে প্রথমেই সরিষার তেলে দিয়ে দিলাম। এখানে হাফ কাপ পরিমাণ অর্থাৎ 2 টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা একটু গরম হওয়ার পর এখানে রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো প্রথমে একটু ভেজে নিয়ে হালকা একটু লালচে করে ভেজে নিয়ে তারপর উঠিয়ে নেব। পরবর্তীতে আচারের শেষে আবার এই রসুনটা অ্যাড করব, কারণ পুরো রেসিপিটাতে যদি আমি রসুনটা রেখে দেই তাহলে কিন্তু গলে যাবে, আস্ত থাকবে না। আমি আসলে রসুনটাকে আস্ত রাখতেই পছন্দ করি, যাতে আচারের মধ্যে খুঁজে পাওয়া যায়। আর এই যে কেটে রেখেছিলাম আমি, দেখতে পাচ্ছেন শুকিয়ে গিয়েছে, আমি একটু ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু রোদে দিয়ে নিতে পারেন, 1 ঘন্টা টাটকা রোদে দিয়ে রাখলেও হবে, অথবা নর্মাল ফ্রিজে 1 ঘন্টা বা 2 ঘন্টা রেখে দিলেও কিন্তু একটু শুকিয়ে আসে পানিটা। পানি একদমই থাকবে না, থাকা যাবে না, তাহলে আচারটা দীর্ঘদিন রাখা যাবে। আর আমি আজকের আচারে কোনো রকম প্রিজারভেটিভ ইউজ করব না, এমনকি আমি ভিনেগারও ব্যবহার করব না। আর যদি সংরক্ষণ করতে চান অবশ্যই একটু ভিনেগার ব্যবহার করতে হবে। এখানে 1 কাপ পরিমাণ ভিনেগার দিলেই হবে। 1 কেজি আচারের মধ্যে, 1 কেজি জলপাইয়ের আচারে 1 কাপ পরিমাণ ভিনেগার দিলে আপনার আচারটা দীর্ঘদিন থাকবে। তো রসুনগুলো ভেজে নিয়েছি, এবার রসুনগুলো আমি তুলে নিলাম, পরে আবার অ্যাড করব। আর একটি মাত্র মশলায় আমি আচারটা বানাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি পাঁচফোড়নের আস্ত কিছু, আমি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম, আস্ত পাঁচফোড়ন। আর কিছু পাঁচফোড়ন আমি তেলে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, পাঁচফোড়নের পাউডার করে নিয়েছি, সেটাও অ্যাড করব, সেটা অবশ্যই লাগবে। শুধুমাত্র পাঁচফোড়ন একটু সরিষার তেল দিয়েই আমি আচারটা বানাবো। তো আমি আচারগুলো জলপাইগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। জলপাই অর্থাৎ রসুনগুলো উঠিয়ে নিয়ে প্রথমে পাঁচফোড়ন দিয়েছি, আস্ত পাঁচফোড়ন একটু ভেজে নিয়ে তারপর জলপাইগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে জলপাইটাকে ভালো করে ভেজে নিব তেলের মধ্যে, একবারে পানিগুলো শুকিয়ে নিব। আর একটু ঘন ঘন নাড়াতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আচারটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না।
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 3-4টে শুকনো মরিচ মাঝখান থেকে একটু ফালি করে দিয়ে দিলাম। মরিচগুলো অনেক ঝাল, তাই আমি এই মরিচগুলো গুঁড়ো করিনি। অনেকে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন, অর্থাৎ মরিচগুলো টেলে নিয়ে একটু গুঁড়া করে নিয়ে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এভাবে দিয়েছি। তাহলে হবে কি, পুরো আচারটার মধ্যে ঝালটা আস্তে আস্তে ছড়িয়ে পড়বে। আর দিয়েছি পাঁচফোড়নের গুঁড়ো 2 চা চামচ পরিমাণ দিয়েছি, পরে আবার অ্যাড করব। আর পরিমাণ মতো চিনি, এখানে 3 থেকে 4 টেবিল চামচ চিনি এখন দিলাম, পরবর্তীতে আরও 2-3 টেবিল চামচ চিনি ব্যবহার করব। যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচার বানাচ্ছি, চিনির পরিমাণটা লাগবে। আর জলপাইটা একটু মিষ্টি মিষ্টি ছিল, বেশি একটা টক ছিল না এই জলপাইটা, তাই চিনির পরিমাণ 3 থেকে 4 টেবিল চামচ এনাফ। প্রথমে 2 টেবিল চামচ দিয়েছি, এখন আরও 2 টেবিল চামচ দিয়ে দিলাম। আর যদি জলপাই বেশি টক হয়, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন, অবশ্যই বাড়িয়ে কমে নিতে পারবেন। এবার নেড়ে চেড়ে নিব। চিনি দেওয়ার পর যে পানিটা উঠবে, সেই পানিটা শুকিয়ে নিতে হবে, এভাবেই নেড়ে চেড়ে। আমি আজকে রেসিপিটা করছি হাতে মোবাইল নিয়ে, আসলে মোবাইল স্ট্যান্ডে রাখিনি। আর খুব দ্রুত করতে হয়েছে আমার কাজটা, সময় ছিল না তাই। আর সমস্ত রেসিপি আমি আসলে একাই করি, এখানে ক্যামেরাম্যান আমি নিজেই সব কিছু আমার একা হাতে করতে হয়, হেল্পিং হ্যান্ড নাই একেবারে। রান্নার প্রায় শেষের দিকে, অর্থাৎ আচারটা চিনির পানিটা কিছুটা শুকিয়ে আসার পর আবারও আমি 2 চা চামচ পরিমাণ পাঁচফোড়নের যে পেস্ট করে রেখেছিলাম গুঁড়ো, সেই গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর এখন শেষের দিকে আমি সেই ভেজে রাখা রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। এতে হবে কি, রসুনের কোয়াগুলো আস্ত থাকবে, আচারের মধ্যে খুঁজে পাওয়া যাবে, তা না হলে কিন্তু গলে একবারে মিশে যাবে। দেখতেই পাচ্ছেন খুবই অল্প মশলায়, কোনো রকম গরম মশলা বা কোনো কিছু আমি ইউজ করিনি আজকের আচারটাতে। শুধুমাত্র মরিচ, সরিষার তেল আর পাঁচফোড়ন দিয়ে আর চিনি ব্যবহার করেছি, কোনো রকম প্রিজারভেটিভও দেইনি। এবার ভালো করে ভেজে নিব, মানে তেলের মধ্যে এমনভাবে ভেজে নিতে হবে আচারটা, জলপাইগুলো, যাতে একবারে পানি না থাকে। তো ফাইনাল লুকটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এখন আচারটা প্রায় অর্ধেকটা শেষ, আমরা খেয়ে নিয়েছিলাম সাথে সাথেই। আর বাকি অর্ধেকটা আমি এখন বক্সে রেখে দিব, আপনাদেরকে দেখানোর জন্য একটু পরিবেশন করে নিচ্ছি। কালারটা খুবই চমৎকার এসেছে, খেতেও ছিল অসাধারণ। একটা এয়ারটাইট বক্সে আপনারা এভাবে রেখে দিতে পারেন, এটা অনেক দিন থাকবে। তবে দীর্ঘদিন রাখার জন্য যদি নর্মাল ফ্রিজে রাখেন, তাহলে কিন্তু 2 টেবিল চামচ ভিনেগার ব্যবহার করে নেবেন। আমি আজকে ভিনেগার ব্যবহার করিনি, যেহেতু এটা আমি শেষ করে ফেলবো, এটা 15 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। আর এখন শীতকাল, খুব ঘন ঘন ফাস্ট ফুড বা ধরেন যে একটু খিচুড়ি, ভুনা খিচুড়ি বেশি খাওয়া হবে, বিরিয়ানি, তো এই জন্য এই আচারটা খুব দ্রুতই শেষ হয়ে যাবে। আর সংরক্ষণের জন্য আমি আরও 2 কেজি পরিমাণ জলপাই কিনে তারপরে সংরক্ষণ করে রাখবো। আর বার্মিজ আচারের যে রেসিপিটা আছে সেটা আপনারা দেখে নিতে পারেন, ওভাবেও যদি আপনারা করেন অনেক দিন থাকবে আচারটা, রোদে দেওয়া লাগবে না। যারা আসলে রোদের ঢাকা শহরে থাকেন, রোদ পান না, তারা কিন্তু এভাবে আচার করে নিতে পারেন, অনেক দিন সংরক্ষণ করতে পারেন। তো এই তো পরদিন আমরা বিরিয়ানির সাথে খেয়ে নিয়েছিলাম, আচারটি খুবই টেস্ট ছিল, বক্সে করে ফ্রিজে রেখেছিলাম। বিরিয়ানি, যে কোনো গরম ভাত অথবা ভুনা খিচুড়ির সাথে কিন্তু আচারটা অসাধারণ লাগে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। তো কেমন লাগলো আমার আজকের আচারের রেসিপিটা, অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, তাহলে ভিডিওটা আরও আপনার পাশাপাশি অনেকে দেখার সুযোগ পাবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করবেন, তাহলে এরকম মজার মজার টেস্টি রেসিপিগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।